আসসালামু আলাইকুম সবাইকে। আমার ভিডিওর টাইটেল থেকে হয়তো অনেকে বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলবো। যে বিষয়টি নিয়ে কেউ কথা বলে না, কিন্তু বছরের পর বছর কিন্তু বিষয়টি হয়ে যাচ্ছে এভাবে, এবং ভোগান্তি পোহাচ্ছি আমরা। সো আমি মনে করলাম এই বিষয় নিয়ে কথা বলার দরকার। সো যার কারণে ভিডিওটি তৈরি করা। আমি যেটা বলতে চাচ্ছিলাম, বর্ষাকাল আসলেই দেখি পানি হচ্ছে, রাস্তায় পানি জমাট হয়ে যাচ্ছে, বন্যা হয়ে যাচ্ছে শহর এলাকায়। তো সবাই বলে কি, হ্যাঁ রাস্তা নিচু তাই পানি হচ্ছে, বন্যা হচ্ছে। সো যখন বর্ষা শেষ হয়ে যায় বা বর্ষাতেই প্রশাসন বা মানুষ মনে করে রাস্তাটা উঁচু করলেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। কিন্তু দেখা যায় কি, রাস্তা উঁচু করা হয় ঠিকই, রাস্তা যখন উঁচু করে রাস্তায় পানি হয় না ঠিক, কিন্তু রাস্তার পরে আশেপাশে যে এলাকাগুলো থাকে ওগুলো রাস্তার নিচে নেমে যায়। যার কারণে দেখা যায় রাস্তায় পানি না থাকলেও আশেপাশের বাড়িঘরগুলো ডুবে থাকে পানিতে, এবং দেখা যায় আশেপাশের বাড়িগুলো আস্তে আস্তে মাটি ভরাট করে এবং একই লেভেলে নিয়ে আসে। কিন্তু দেখা যায় আবার একই সমস্যা, একটু বৃষ্টি হলেই পানি জমাট বেঁধে যায়। তো আবার কি করা হয়, আবার বলতেছে আবার রাস্তা উঁচু করো, কিন্তু এটা তো সলিউশন না। আহ, দেখেন আমি কিছু ভিডিও শুট করছি, রাস্তা উঁচু করতে গিয়ে দেখা যাচ্ছে আশেপাশের বিল্ডিংগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যেগুলো হয়তো আরও 100 বছর চলতো, কিন্তু বিল্ডিংগুলো নষ্ট হয়ে যাচ্ছে। একটা বিল্ডিং নষ্ট হয়ে যাওয়া মানে অনেকের বাসাবাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, আবার অনেকের দোকান নিচে পড়ে যাচ্ছে। তো এটা তো সলিউশন না। আপনি যদি দেখেন বাইরের উন্নত, তারা কিন্তু এভাবে করে না। তারা একটা পরিকল্পিতভাবে নগরায়ণ করেছে, যেখানে পয় নিষ্কাশন এবং কোথায় কত মার্কেট হবে, কোথায় দোকান হবে, কোথায় ঘরবাড়ি হবে, আবাসিক এলাকা হবে, সবগুলো স্পেসিফিকভাবে দেয়া আছে। তো এখানে ওদের এখানে বছরের পর বছর রাস্তা উঁচু করে না, এত ভোগান্তি পোহাতে হয় না তাদের। তো আমরা তো ওদের চাইলে এদের থেকে শিখতে পারি। সো কিন্তু দেখছি এখনো চলতেছে। আমি ছোটবেলায় যেরকম দেখে আসতেছি এখনো সেম। সবাই এই যে পানি উঠলেই মনে করে রাস্তা উঁচু করলেই সমাধান হয়ে যাবে, রাস্তা উঁচু করা হয়, কোনো কাজ হয় না। আবার দেখা যায় পানি উঠতেছে, আবার রাস্তা উঁচু করে, এভাবে তো আসলে খুবই বিরক্তিকর, ভোগান্তি। আসুন না আমরা সবাই মিলে পরিবর্তন করি, একটা পরিকল্পিত নগরায়ণ করি, আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে দেয় একটা সুন্দর পরিকল্পিত নগরী। দেখেন আজকে যেখানে যাই ময়লা নর্দমা অতিষ্ঠ হয়ে গেছে আসলে, অনেকে এতে অভ্যস্ত হয়ে গেছে, প্রতিবাদও করে না, বা এর যে আসলে একটা আমরা ভুল পথে যাচ্ছে এর কোনো তার উপলব্ধিও হয় না, তার ইউজড হয়ে গেছে। আর যে মানুষগুলো আমি আপনার মতো যে মানুষগুলো এগুলিকে মেনে নিতে পারতেছি না, না পারতেছি দেশে থাকতে, না পারতেছি বিদেশে চলে যেতে, আর নিজের দেশে তো চলে যাওয়ার মতো কোনো ওয়ে নেই। সো আমরা আমরা চাইলেই কিন্তু নিজের দেশটাকে পরিবর্তন করতে পারি, এটা কিন্তু অনেক ইজি। আমরা যদি সবাই চেষ্টা করি, সবাইকে একটু ভাবতে হবে, একটু একতাবদ্ধভাবে কাজ করতে হবে, ব্যক্তিগত স্বার্থ বাদ দিয়ে দেশের স্বার্থ চিন্তা করতে হবে, এবং দেশকে নিয়ে ভাবতে হবে, আগামী প্রজন্মকে নিয়ে ভাবতে হবে। দেখেন আপনার সন্তানের জন্য যদি কোটি টাকার যদি ব্যাংক ব্যালেন্স রেখে যান, এটার কোনো কাজে আসবে না যদি একটা সুন্দর পরিবেশ রেখে যেতে না পারেন। আমাদের দরকার একটা সুন্দর পরিবেশ। অনেক কথা বলে ফেলছি, হয়তো আমার ভুল হতে পারে, বাট আমার যে মেসেজটা আশা করি বুঝতে পেরেছেন। আর হয়তো আমার ভিডিও এই কথাগুলো অনেকে মনে করতে পারে সরকারের উন্নয়নের বিরুদ্ধে কথা বলছি। আসলে এটা এটা যদি মনে করেন তা টোটালি রং। আমি বলছি হ্যাঁ কাজ করতেছে প্রচুর, একটা পরিকল্পিতভাবে সাজানোভাবে একটা যদি কাজ করেন তাহলে কিন্তু একটা সুন্দর দেশ গড়ে তুলতে পারবো আমরা। দেখেন এন্ড অফ দ্য ডে আমরা সবাই কিন্তু এই সমাজে বসবাস করি, এই দেশে বসবাস করি। সো আমাদের সবাই মিলেই একটা সুন্দর দেশ তৈরি করতে হবে। আর কথা বাড়াবো না। যদি মনে করেন আমার কথাগুলো আমি যেটা বলেছি এটা হওয়া উচিত, তাহলে ভিডিওটি সবাই শেয়ার করবেন বা এই মেসেজটা সবাইকে জানিয়ে দেবেন, এবং এই লক্ষ্যে সবাইকে কাজ করতে হবে। সো খুদা হাফেজ।